কি অবস্থা গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যে কারণে ভিডিও করতেছি, বহুদিন ধরে আমার ইচ্ছা ছিল যে একটা ব্লুটুথ কিনবো মিডিয়াম রেঞ্জের ভিতরে। তো সেটাই আজকে কিনলাম। তো সেটারই একটা রিভিউ করব, মানে খুলে দেখাবো। তো সেই জন্যই আর কি ভিডিওটা করতেছি। তো দেখানোর আগে বলতে চাই যে যারা চ্যানেলে নতুন আছো, সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই চ্যানেলে বিভিন্ন রাইডের মানে ভিডিও ছাড়া হবে। তো সবাই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো আমি যেই বক্সটি কিনছি সেটা হলো এই যে এটা এটা হলো অ্যাওয়াইয়ের একটা বক্স, 31W মডেলের নাম Y69 669। এটা ভালো কোয়ালিটির একটা বক্স। এটার ওয়াটারপ্রুফ বক্স, বা সরি মানে সাউন্ড বক্স ওয়াটারপ্রুফ। চলো এটা খোলা যাক। আচ্ছা, এর সাথে কি দিছে? এর সাথে এখন প্রথমে তো বক্সই আছে, বেরো। এক মিনিট। আচ্ছা, এই হলো আমাদের বক্স। মোটামুটি বড়, এটা বড় সাইজের। এটার এই হলো লুক। এদিকে একটা বক্সের বিট, এই সাইডে একটা বিট। এটার মূলত স্পিকার হলো তিনটা, মানে তিনটা স্পিকার আছে, চারোপাশ দিয়ে সাউন্ড শোনা যাবে। আর এটা হলো পাওয়ার বাটন, সরি এটা হলো পাওয়ার বাটন। আর এইখানে হলো, এটা হলো প্লাস বাটন, মাইনাস বাটন, প্লাস বাটন। আর এখানে হলো জুম বাটন। সাথে একটা সুতাও দিয়ে দিয়েছে, যে যদি কোথাও নিয়ে যেতে চান এটা ক্যারি করার জন্য। মোটামুটি ওয়েট আছে, সাইজও বড়। আর এটা সাউন্ড কোয়ালিটিটা সেই, যারা যারা ইউজ করছেন তারা বলতে পারেন যে সাউন্ড কোয়ালিটিটা কেমন। সেটা সেই একটা সাউন্ড কোয়ালিটি। আর এই ব্র্যান্ডের অ্যাওয়াই ব্র্যান্ডটা হলো কি, আমাদের যা যদি জেবিলের সাউন্ড বক্স নিতে চান সেটার প্রাইসটা অনেক পরে দেখা যায়। এরকম একটা সাইজের যদি বক্স কিনতে চান, তাও মনে করেন এটার প্রাইস যায় পড়বে হলো, না হলেও 30 কাছাকাছি চলে যাবে, 15,000 প্লাস হয়ে যাবে। এরকম একটা সাইজের বক্সের দামই 15,000 টাকা। তো অ্যাওয়াইয়ের এটা বলতে পারি যে যদি কোনো চায়না ব্র্যান্ডের মধ্যে চান, অ্যাওয়াই হলো বেস্ট। আর এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা হলো আপনার 3,000 টাকা। এটার প্রাইসটা আগে একটু কম ছিল, বাট বর্তমান বাজারে একটু দামটা বেশি। আর এটা চার্জ দেওয়ার সিস্টেম হলো এই জায়গার থেকে চার্জ দেওয়া লাগে। দাম দেখাচ্ছি, খুলে যারে এক হাত দিয়ে করতেছিল গাইস। এই যে চার্জ দেওয়ার সিস্টেম, এই জায়গাতে চার্জ দেওয়া লাগে। তাহলে এই হলো টোটাল বক্স। গানটা বাজাইলাম না আপাতত, কেননা এটা আর একটু চার্জ দিব। তবে এটা যা সাউন্ড আছে মোটামুটি খুবই সাউন্ড। আর এই প্রাইজের মধ্যে এটা বেস্ট। আর এটার আপনি মনে করেন যদি কোনো রকম মোটামুটি শুনেন, তাহলে এটার চার্জিং ব্যাকআপ দেবে হলো 10 ঘন্টা। চার্জিং ব্যাকআপ দেবে 10 ঘন্টা, অর্থাৎ 3,000 টাকা মাত্র প্রাইস। এই প্রাইসের মধ্যে এটা কিন্তু বেস্ট। আর এটার সাথে কিছু জিনিস দিছে, ইউএসবি কেবল, আর একটা ইন্টারনাল, মানে এটা দিয়েও চাইলে গান বাজাতে পারবেন, ইন্টারনাল কেবল। তো আজকের ভিডিও এই পর্যন্তই গাইস। যারা এই বক্সটি পছন্দ হয়েছে কিংবা নিতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন,
ভালো না লাগলে ডিসলাইকই দিয়ে দেবেন। তো যারা যারা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।